লঞ্চ হতে এখনো 4-4টে দিন বাকি, তার আগে আনবক্সিং হয়ে গেল Realme 10 Pro Plus। আর যা কম দামের মধ্যে Realme এই ফোনটাকে লঞ্চ করছে না, এই প্রাইস রেঞ্জের মধ্যে আজকের ডেটে আর কোনো কোম্পানি এই রকম স্পেসিফিকেশন আমাদের দিচ্ছে না, গ্যারেন্টি সহকারে বলছি। তো এই ফোনটা অ্যাকচুয়ালি কত দামে ইন্ডিয়াতে অফিসিয়ালি লঞ্চ করা হবে, বাংলাদেশে আনঅফিসিয়ালি আপনারা কত দামে কিনতে পারবেন, বাংলাদেশে অফিসিয়ালি এলে কেমন দাম হতে পারে, আর 100% অফিসিয়ালি কনফার্ম স্পেসিফিকেশন লিক হয়ে গেছে। ওইটাকে বললাম না, আনবক্সিংই তো হয়ে গেছে। তো এই ফোনটার কনফার্ম স্পেসিফিকেশন সমস্ত কিছু এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। ভিডিওটাকে অবশ্যই লাইক দিয়ে শুরু করুন, শেষ পর্যন্ত দেখুন। আর এরকম টাইপের ভিডিও, মোবাইল আনবক্সিং, রিভিউ এছাড়া আপডেট রিলেটেড ভিডিও বাংলা ভাষায় পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা, Realme 10 Pro Plus Realme 9 Pro Plus এর সাকসেসর হিসেবে আমরা ধরছি। তো এই ফোনটার মেন যে আকর্ষণীয় বিন্দু সেটা হতে যাচ্ছে কিন্তু এই ফোনটার ডিসপ্লে। হ্যাঁ, তার আগে আমি একটা ছোট্ট করে বলে দিচ্ছি, এই ফোনটা 8ই ডিসেম্বর, মানে হাতে গোনার 4-4টে দিন বাকি, 8ই ডিসেম্বর কিন্তু ইন্ডিয়ান মার্কেটে ঠিক দুপুর 12:30টায় অফিসিয়ালি Realme লঞ্চ করছে। তো ডিসপ্লে সেকশনে এখানে 6.7 ইঞ্চির আমরা একটা অ্যামোলেড কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছি, 120 হার্জের এখানে রিফ্রেশ রেট রয়েছে, HDR10+ ডলবি ভিশনের সার্টিফিকেশন পেয়ে যাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছি, আর যে বেজেলগুলো রয়েছে না, অস্বাভাবিক কম কিন্তু একদম থিন বেজেল আমরা পাচ্ছি। মানে এই দামের মধ্যে এই রকম একটা ডিসপ্লে দিচ্ছে, এটাই হচ্ছে অস্বাভাবিক ব্যাপার। কেননা এই রকম ডিসপ্লে আমরা 40,000-45,000 ফ্ল্যাগশিপ রেঞ্জের মধ্যে যে ফোনগুলো রয়েছে সেই ক্যাটাগরির মধ্যেই কিন্তু এতদিন দেখে এসেছি। Realme ডেফিনেটলি এখানে ভালো কাজ করছে। পরবর্তী সময়ে Realme-কে অনুকরণ করেই আর 4-5টা কোম্পানি কিন্তু একই দামের মধ্যে এই রকম কার্ভ ডিসপ্লে কয়েকদিন পরের থেকে, মানে কয়েক মাস পর থেকে কিন্তু আপনারা পেতে চলেছেন। তো এই ফোনটার মেন আকর্ষণীয় বিন্দুর কথা বলে দিলাম, এই ফোনটার ডিসপ্লে সেকশন। আর এখানে যে ক্যামেরা তারা দিচ্ছে, তারা ব্যাক সেকশনে 3-3টে ক্যামেরা দিচ্ছে। মেন ক্যামেরা হচ্ছে স্যামসাং এর HM6 108 এমপির ক্যামেরা। আমি আগের ভিডিওতে বলেছিলাম ওআইএস এর সুবিধা দিচ্ছে, কিন্তু ওআইএস কিন্তু এখানে Realme দিচ্ছে না। এখানে কনফার্ম যে স্পেসিফিকেশন আমাদের হাতে এসছে, এখানে তারা EIS দিচ্ছে, মানে ওআইএস দিলে বেটার হতো, কিন্তু এখানে ডাউনগ্রেড করা হয়েছে। Realme 9 Pro Plus এ কিন্তু তারা ওআইএস দিয়েছিল, আর ওখানে সনির 766 এর সেন্সর দিয়েছিল। তো এখানে আরেকটুখানি কিন্তু তারা কস্ট কাটিং করেছে, এখানে স্যামসাং এর সেন্সরের সঙ্গে গেছে। এন্ড অফ দ্য ডে দেখতে হবে এখানে কতটা তারা অপটিমাইজেশন রেখেছে। তো 8 মেগাপিক্সেলের আল্ট্রা ওয়াইড পাচ্ছি, 2 মেগাপিক্সেলের ইউজলেস একটা ক্যামেরা পাচ্ছি, এই 3টে ক্যামেরা তারা দিচ্ছে। ফ্রন্টে এখানে সেন্টার পাঞ্চ হলে রয়েছে 16 এমপির ক্যামেরা। ব্যাক ক্যামেরায় আপনারা 4K 30 FPS এ ম্যাক্সিমাম ভিডিও রেকর্ডিং করতে পারবেন, আর ফ্রন্ট ক্যামেরায় যেটা হয় ফুল এইচডিতে ম্যাক্সিমাম ভিডিও রেকর্ডিং করা যাবে। পারফরমেন্স মানে প্রসেসর সেকশনে মিডিয়াটেক ডায়মেনসিটির 1080 প্রসেসরটা পাচ্ছি, 6nm বেস্ট একটা প্রসেসর। আর যদি স্ন্যাপড্রাগনের কোনো প্রসেসরের সাথে এই প্রসেসরটাকে তুল্যমূল্য আলোচনা করি, তাহলে সবার প্রথমে একটা নামই আসবে, এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 778 মানে 778G এই প্রসেসরটা 5 লাখের অ্যাবভ স্কোর দিয়ে দেবে। এবং এই রেঞ্জের মধ্যে একটা ঠিকঠাক প্রসেসর, আমি বলবো না যে খুব একটা বেটার প্রসেসর তারা দিয়ে দিচ্ছে, কেননা এই রেঞ্জের থেকে মানে 1-2 হাজার টাকা বেশি দিলেই কিন্তু আমরা 870 মতন প্রসেসর পেয়ে যাই। আর ডায়মেনসিটির যে 8810 যে প্রসেসরটা রয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটির, ওই রকম টাইপের প্রসেসর এর থেকে কম দামের মধ্যেও কিন্তু ইন্ডিয়াতে রয়েছে। তো আমি বলবো না যে পারফরমেন্স ওয়াইজ তারা খুব একটা দারুণ কাজ করেছে, কেননা ডিসপ্লেতে কিন্তু মেন তারা পয়সাটা বেশি খরচ করেছে। যদি এখানে আমরা ব্যাটারি সেকশনের কথা বলি, 5000 mAh এর ব্যাটারি পাচ্ছি, 67 ওয়াটের চার্জার ইনবক্স পেয়ে যাচ্ছি, টাইপ সি কানেক্টিভিটি পাচ্ছি, ডুয়েল স্টিরিও স্পিকার পাচ্ছি। আর যেটা পাচ্ছি না সেটা হচ্ছে 3.5mm অডিও জ্যাকের কিন্তু সাপোর্ট আমরা পাচ্ছি না। যদি বিল্ড কোয়ালিটির কথা বলি, কার্ভ টাইপের তো ডিসপ্লে থাকছে, প্রোটেকশন থাকছে কিন্তু এখানে কর্নিং গরিলা গ্লাস 5 এর, কিন্তু ব্যাক সেকশনে আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন পলিকার্বনেটেড বিল্ড কোয়ালিটি। আর এখানে যে সাইডটা রয়েছে, সাইডটা কিন্তু পলিকার্বনেটই থাকছে আর কার্ভ টাইপের থাকছে। মানে এই সময় দাঁড়িয়ে আমরা কিন্তু ইনবক্সি টাইপের ডিজাইন পাচ্ছি অ্যাপল আইফোন 14, 13 সিরিজের মতন। তো এখানে কার্ভ টাইপের আপনারা কিন্তু সাইড ফ্রেমটা পেয়ে যাচ্ছেন, আর পেছনে যেটা রয়েছে সেটা পলিকার্বনেট রয়েছে। এখানে গ্লাস বিল্ড দিলে হয়তো ভালো করতো, 9 সিরিজে কিন্তু তারা গ্লাস বিল্ড দিয়েছিল, বিশেষ করে Realme 9 Pro Plus এ তারা ব্যাক সেকশনে এখানে কিন্তু গ্লাস ব্যবহার করেছিল, এটাও কিন্তু সামান্য ডাউনগ্রেড হয়ে গেছে। তো এখানে আপগ্রেড কি হয়েছে, ডাউনগ্রেড কি হয়েছে, সেটা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও বানিয়েছি, যারা ওই ভিডিওটা এখনো দেখেননি আই বাটনে দিয়ে দেবো। অবশ্যই Realme 9 Pro Plus এবং 10 Pro Plus এর মধ্যে আমি কিন্তু তুল্যমূল্য আলোচনা করেছি যে কোনটা এখানে এগিয়ে রয়েছে, কোনটা পিছিয়ে রয়েছে, কোন সেকশনে এগিয়ে রয়েছে, কোন সেকশনে পিছিয়ে রয়েছে, ওই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। সফটওয়্যার সেকশনে কিন্তু চমক দিয়েছে Realme। এখানে
পুরো আপ টু ডেট আমরা পাচ্ছি অ্যান্ড্রয়েড 13 এর সাথে রিয়েলমি ইউআই 4.0 ভার্সন আমরা ইন বক্স পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু রিয়েলমি অ্যান্ড্রয়েড 13 এর সাথে রিয়েলমি ইউআই 4.0 দিতে পারতো, কিন্তু তারা রিয়েলমি ইউআই 4.0 কিন্তু অ্যান্ড্রয়েড 12 এর সাথে বানায়নি, তারা 13 এর সাথেই কিন্তু বানিয়েছে, সেটাই কিন্তু তারা ইনবক্স দিয়ে দিচ্ছে। সফটওয়্যার ওয়াইজ ভালো কাজ করেছে, ইনবক্স আমাদের এটা প্রোভাইড করে দিচ্ছে। আর এখানে যদি আমি ভ্যারিয়েন্টের কথা বলি, চাইনিজ মার্কেটে কিন্তু যেটা বেস ভ্যারিয়েন্ট ছিল সেটা কিন্তু 8GB 128GB থেকে শুরু হয়েছিল। ইন্ডিয়াতে বাংলাদেশে কিন্তু বেস ভ্যারিয়েন্টে থাকছে না, এখানে থাকছে 6GBর সঙ্গে 128GB ইন্টারনাল মেমোরি, 8GBর সঙ্গে 128, এছাড়াও 12GBর সঙ্গে 256-রও একটা ভ্যারিয়েন্ট লঞ্চ হতে পারে। আর এখানে যদি কালারের কথা বলি, এখানে রিয়েলমি কিন্তু তিনটে কালার নিয়ে আসবে। একটা স্টিল টাইপের কালার রয়েছে, একটা ব্ল্যাক রয়েছে, একটা পিঙ্কিশ এবং স্টিল দুটো কম্বিনেশন করে রেইনবো টাইপের একটা কালার রয়েছে। আর যদি বেস ভ্যারিয়েন্টের কথা বলি, বেস ভ্যারিয়েন্টের এখানে প্রাইস করতে চাচ্ছে কিন্তু 25,000 টাকার নিচে, 25,000 টাকার নিচে প্রাইস হবে। আর তার পাশাপাশি এখানে কিন্তু ভালো মতন রিয়েলমি অফার রাখবে, মানে ভালো মতন অফার মানে এটা ইন্ডিয়াতে ফ্লিপকার্টে লঞ্চ হচ্ছে, এখানে ব্যাংকিং অফার যা শোনা যাচ্ছে, যা লিক আসছে, 2,000 টাকার ডিসকাউন্ট থাকবে ফার্স্ট সেলের ক্ষেত্রে। মানে ধরতে পারেন এই ফোনটার প্রাইস 21,999 বা 22,999, মানে 23,000 টাকা, এইরকম প্রাইসের মধ্যে আপনারা ডিসকাউন্টের সাথে কিনতে পারবেন। 6GB র্যাম ভ্যারিয়েন্ট, 128GB যেটা কিনা বেস ভ্যারিয়েন্ট, সেই ভ্যারিয়েন্টটা পরবর্তী ভ্যারিয়েন্ট আরো 2,000-3,000 টাকা এইরকম প্রাইস গ্যাপের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যদি এখানে র্যাম টাইপের কথা বলি, এখানে LPDDR4X তারা ব্যবহার করেছেন এবং স্টোরেজ টাইপ এখানে তারা UFS 2.1 ব্যবহার করেছে। এটা আজকের ডেটে একটুখানি মনে হচ্ছে বিলো অ্যাভারেজ হয়ে যাচ্ছে, কেননা UFS 3.1 হয়তো তারা ব্যবহার করতে পারতো, তাহলে আমরা এখানে ফাস্ট একটু ফেসিলিটি পেয়ে যেতাম, কেননা এখানে ফাস্ট ব্যাপারটা তো আমাদের দরকার না গেমিংয়ের ক্ষেত্রে বা পারফরমেন্সের ক্ষেত্রে, তো ওইটা হয়তো এখানে একটু ডাউনগ্রেড তারা করেছে। তো এই গেল স্পেসিফিকেশন, দামও বলে দিলাম। আর বাংলাদেশ মার্কেটে আনঅফিসিয়ালি কিন্তু আপনারা এই ফোনটা ওই 25-26,000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। ইন্ডিয়াতে যা প্রাইস তার থেকে 1-1.5 টাকা হয়তো ম্যাক্সিমাম বেশি হবে আনঅফিসিয়ালি। আর ইন্ডিয়াতে যেহেতু এই 8ই ডিসেম্বর লঞ্চ হয়ে যাচ্ছে, বাংলাদেশে ধরুন মেরে কেটে 15ই ডিসেম্বর মানে ক্রিসমাসের আগে কিন্তু আপনারা আনঅফিসিয়ালি এই ফোনটাকে অবশ্যই বাংলাদেশে আনঅফিসিয়ালি কিনতে পারেন। আর অফিসিয়ালির জন্য ওয়েট করতে হবে। আপনারা নিঃসন্দেহ থাকতে পারেন এই ফোনটা কিন্তু রিয়েলমি অফিসিয়ালি আর কয়েক মাস টাইম নেবে, হয়তো তার মধ্যে কিন্তু বাংলাদেশে লঞ্চ করবে। আর অফিসিয়ালি লঞ্চ হলে এই ফোনটার প্রাইস কিন্তু এই 35,000 টাকা এর আশেপাশে থাকবে, মানে 40,000 টাকার অত কাছাকাছি হয়তো চলে যাবে না, 35-36,000 টাকা এইরকম প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা বেস ভেরিয়েন্ট কিনতে পারবেন। আশা করি বোঝাতে পারলাম। পরবর্তী সময় এই ফোনটা নিয়ে আমি আনবক্সিং, ক্যামেরা টেস্ট, অনেক কিছু ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে প্রেস করে অল করে দেবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন, আসছি খুব তাড়াতাড়ি।